হাই ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি ওয়াশিংটন স্টেটের মাউন্ট রেনিয়ার ন্যাশনাল পার্কে আর একটা ফলস এক্সপ্লোর করতে। এটা হলো সিলভার ফলস, যেটা সুন্দর নেচার ট্রেল বানানো রয়েছে। এটা মডারেট, মানে ভীষণ ইজি নয়, পাহাড়ের গা ঘেঁষে এরকম ট্রেল বানানো রয়েছে যাতে লোকজন এক্সপ্লোর করতে পারে। এই তো আরও কিছু ফ্যামিলিকে দেখা যাচ্ছে যারা ঘুরে যাচ্ছে। এখন প্রায় ইভিনিং 7 PM হলো। সামারে অ্যারাউন্ড 9 PM সানসেট হয়। তো এখন বেশি শ্যাডো এফেক্টে সানশাইনের পড়ছে, তো খুব ভালো লাগছে। এই ট্রেলটাও বেশ সুন্দর, উডেন রেলিংয়ের পাশ দিয়ে যাচ্ছি। দূরে ওয়াটারফলস দেখা যাচ্ছে, সেটার আওয়াজ পাচ্ছি। আরও দূরে কিছু মানুষও দেখা যাচ্ছে। আমার খুব ইচ্ছে হচ্ছে ওটার কাছে যেতে, দেখি কতটা কীরকম ওয়ে বানানো আছে ওটার কাছে যাওয়ার মতো। এখন এই বিকেলবেলার রোদুর পড়ছে, সেটার এফেক্টটাও কত সুন্দর লাগছে। এখানে বেশি ভিড় নেই, তাই নেচারটা আরও বেশি সুন্দর এনজয় করা যায়। এই যে সায়নবাবু দাঁড়িয়ে আছে। হ্যালো সায়ন। ও ভাবছে যে কিভাবে কি ফটো তোলা যায়, কি ভিডিও করা যায়। এবার এই ট্রেলটাকে ফলো করেই আমরা আরও এগিয়ে যাচ্ছি, দেখি ওয়াটারফলসের কতটা কাছে যাওয়া যায়। এই ওয়াটারফলসটা হলো অ্যারাউন্ড 40 ফিট হাইটের, আর এটা ওহানাপিকশ একটা রিভার আছে মাউন্ট রেনিয়ার ন্যাশনাল পার্কে। সেই রিভারটার ওপরে এই ওয়াটারফলসটা। সেই রিভারটাও আমরা নিশ্চয়ই এই ট্রেলটা ধরে চলতে চলতে দেখতে পাবো। ওই তো সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, সেই ব্রিজটা ক্রস করে আমাদের পাহাড়ের ওই পারে যেতে হবে। সেখান থেকে হয়তো ওয়াটারফলসের কাছে যাওয়ার ওয়ে বানানো আছে। ব্রিজটায় উঠে পড়লাম, উডেন ব্রিজ। আর পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে ওহানাপেকশ রিভার। কালারটা দেখো কি সুন্দর, একটু নীলচে সবুজ রঙের কালার। পাহাড়ি নদী বয়ে চলেছে ক্যানিয়নের মতন সরু ওয়ে ধরে ফ্লো হচ্ছে। আর উল্টো দিকে দেখি নিশ্চয়ই ওয়াটারফলসটা দেখা যাবে। হ্যাঁ, দেখা যাচ্ছে ওয়াটারফলস। এই ওয়াটার ফ্লো দেখেই, এই এত জল দেখেই পুরো মনটা ভালো হয়ে যায়। প্লাস এই বিকেলের রোদ্দুরটাতে জাস্ট অসাধারণ। ওয়াটারফলসটা কিন্তু এখনও বেশ দূরে, জুম করে দেখছি তাই মনে হচ্ছে একদম কাছে, বাট বেশ ভালো লাগছে, দূরে লোকজনকে দেখা যাচ্ছে। এইবার আমরা এই ব্রিজটা ধরেই এগিয়ে যাব, দেখি আর কত দূর ওয়াটারফলসে যাওয়া যায়। মনে হচ্ছে এটা অ্যাকচুয়ালি রাস্তা বানানো নেই, লোকজন চলে চলে এখানটার পথ হয়ে গেছে। যাই হোক, আমরা এটাই ফলো করছি, করে দেখি কত দূর যায়। এই যে পাশ দিয়ে এই ফলস প্লাস এই নদী বয়ে গেছে, যাদেরকে এতক্ষণ দূর থেকে দেখছিলাম এবার আমরা তাদের অনেকটা কাছে চলে এসেছি। মনে হচ্ছে ওয়াটারফলসটারও একদম পাশে এসে গেছি। এই দেখো, আমি একদম ওয়াটারফলসের পাশে, আর কি ফোর্সে জল পড়ছে, পুরো মিস্টে আমি তো প্রায় ভিজেই গেলাম। আর ওখান থেকেই জুম ইন জুম আউট করে ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে তোমাদের পুরোটা দেখাতে পারি। জাস্ট জলের কালারটা দেখো, মানে জাস্ট অসাধারণ, আনবিলিভেবল কালার। তার সঙ্গে দূরের ওই ব্রিজটাও দেখা যাচ্ছে, পুরো ট্রেলটা দেখা যাচ্ছে যেটা ধরে আমরা এলাম। বেশ বিকেলটা সুন্দর কাটলো, বিকেল সন্ধ্যাটা সুন্দর কাটছে। তোমাদের সঙ্গে এক্সপিরিয়েন্সটা শেয়ার করে খুব ভালো লাগলো। আমাদের সাথে থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। থ্যাংক ইউ সো মাচ।